এখন প্রচণ্ড পরিমাণে গরম চলতেছে এবং কি মাহে রমজান চলতেছে। দুটি মিলিয়ে আমাদের পাখির জীবনের বসবাস। তো আমরা অনেকেই জানি যে পাখি শীতকালে ব্রিডিং করানোর সময়, গরমকালে ব্রিডিং করাইলে যে কোনো সমস্যা হয়, গরমকালেও পাখিকে ব্রিডিং করানো যায়। তো আজকে আমি আপনাদের মাঝখানে কিছু টিপস নিয়ে আসছি। এগুলো যদি আপনি ফলো করে থাকেন তাহলে গরমকালেও আপনি পাখিকে শীতকালের মতো ব্রিডিং করাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এখন পুরো ভিডিওতে আলোচনা করব গরমে আমরা কিভাবে পাখিকে ব্রিডিং করাতে পারবো, কারণ এখন প্রচণ্ড পরিমাণে গরম চলে। আপনি গরমে পাখির জন্য যেই জিনিসটি মাথায় রাখবেন, পাখির রুমের টেম্পারেচার কত থাকে বা কত আছে, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন এবং কি পাখির শরীর সুস্বাস্থ্য ঠিকের জন্য পর্যবেক্ষণ করবেন। এই জিনিসগুলো আপনি করলে আপনার পাখি গরমকালেও অনায়াসে ডিম বাচ্চা করতে পারবে। তো এখন প্রথমে আমরা যেটি নিয়ে কথা বলি, পাখির ঘরে আমরা অধিকাংশ ভিটাররাই বারান্দায় পাখি পালন করে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় বারান্দায় শীতকালে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে, আবার কিছু কিছু বারান্দায় গরমকালে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে। তো সেক্ষেত্রে আপনি বারান্দাকে কিভাবে সেভ করবেন রোদের হাত থেকে, আর আপনার বারান্দায় আলো বাতাস রাখতে হবে। আপনার বারান্দায় যদি আলো বাতাস থাকে তাহলে রোদটা পড়লেও বেশি একটা টেম্পারেচার উঠবে না, আর যদি আলো বাতাস না থাকে তাহলে হাই পরিমাণে টেম্পারেচার উঠে যাবে। তো এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। গরমকালে বেশিরভাগই বারান্দা খুলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বারান্দাটা বেশি একটা গরম হবে না। কারণ শীতকালে আমরা অনেকে আছি বারান্দা ঘিরে দেই শীতের জন্য, কিন্তু গরমকালে এইভাবে রাখা যাবে না, এটাকে উন্মুক্ত করে দিতে হবে। পরবর্তীতে আপনি যেটি দেখতে হবে, অনেকের বারান্দায় আছে সরাসরি রোদ পড়ে। তো এই গরমে যদি আপনার বারান্দায় রোদ পড়ে তাহলে বারান্দাটা আরও বেশি হিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আপনার পাখি যদি ডিম পেরেও থাকে, অতিরিক্ত গরমের কারণে এটা সমস্যা হতে পারে, ডিমটি শুকিয়ে যেতে পারে বা পাখিটা তা নাও দিতে পারে গরমের জন্য। তো আপনি এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, সরাসরি যাতে কখনো রোদ পাখির সেটআপে না আসে। পাখির সেটআপে সরাসরি রোদ আসলে এটা মোটামুটি পাখির জন্য খুবই এটি খারাপ লক্ষণ। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। খেয়াল করলে হয়তো বা আপনারা এই রোদের মধ্যেও পাখিকে ব্রিডিং করাতে পারবেন বা এটা একটা সমাধান পাবেন, যাতে রোদটা না আসে। একটা তেরপাল অথবা একটা ছায়ার মতো দিয়ে রাখলেন, যাতে সরাসরি রোদটা পাখির সেটআপে না আসতে পারে। পাখিকে ব্রিডিং করানোর জন্য পাখির ঘরের তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আপনার পাখির ঘরে যদি তাপমাত্রা ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার পাখির যে কোনো ধরনের সমস্যা হতে পারে। দেখা গেছে আমাদের এই পাখিগুলো 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সইতে পারে। তার উপরে যদি ওভার হয়ে যায়, এক্ষেত্রে পাখিগুলো হাঁপাবে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, পাখির ঘরে যাতে অতিরিক্ত তাপমাত্রা না থাকে, সেটা আপনি পানি স্প্রে করে দিয়ে বা পাখির গোসল দিয়ে যেভাবে হোক পাখির রুমটাকে ঠান্ডা রাখতে হবে। সেক্ষেত্রে আপনার পাখির কাছ থেকে ভালো কিছু আশা করতে পারেন। আপনার পাখির ঘরের এই গরমের জন্য গোসলের কিছু ব্যাপার স্যাপার আছে, যেগুলো হলো, আপনার পাখি যদি পূর্বেতেই গোসল করার অভ্যাস থাকে, বাটি দিয়ে দিবেন, ওরা গোসল করে নিব। সেক্ষেত্রে পাখির শরীরটা যে গরম হয়ে থাকবে সেটা মোটামুটি ঠান্ডা থাকবে। আর যদি আপনার পাখি যদি পানি দিয়ে গোসল না করে নিজে নিজে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি স্প্রে দিয়ে ওদেরকে প্রতিনিয়ত গোসল করাতে হবে এবং কি পাখির রুমটাকে ঠান্ডা রাখার জন্য আপনি প্রয়োজনের দিনে 3 বার আপনি নর্মালি স্প্রে করতে পারেন। যখনই দেখবেন 30-এর উপরে উঠে যায়, তখনই হালকাভাবে পাখির রুমটাকে স্প্রে করে দিবেন, তখনই তাপমাত্রাটা নিচে চলে আসবে। আর অনেক সময় দেখা যায় আপনারা কাজে থাকেন বা বাহিরে থাকেন, অফিসে থাকেন, সেক্ষেত্রে আপনার ঘরের গৃহিণী থাকলে গৃহিণীকে আপনি বলে দিতে পারেন যে হালকাভাবে স্প্রে করে দিবা, যাতে রুমটা ঠান্ডা থাকে, বা আপনি নিজে হাতে দেখিয়ে দিয়ে আসবেন, তাহলে আপনার রুমটা সরাসরি মোটামুটি ঠান্ডা থাকতে পারে। আমার বারান্দাও মোটামুটি 32 ডিগ্রি
তাপমাত্রা থাকে। তো আমি সকালে বিকালে 2 বার স্প্রে করে দিই, আর সপ্তাহে 1 দিন ওদেরকে পানি দিয়ে দিই, ওরা মন মতো গোসল করে। পাখির ব্রিডিংয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা যেই জিনিসটাই পালন করে সেটি হলো ক্যাটেল ফিশ বন। আপনি অলওয়েজ টাইম ক্যাটেল ফিশ বন আপনার খাঁচায় দিয়ে রাখার চেষ্টা করবেন। বাজিকার পাখি এবং কি যে অন্য অন্য পাখিরা এই ক্যাটেল ফিশ বন ভালো খায় এবং কি ওদের জন্য এটি ভালো একটি ক্যালসিয়াম। আপনি যদি এটা অলওয়েজ টাইম খাঁচায় দিয়ে রাখেন তাহলে আপনার পাখির ব্রিডিংয়ে কোনো সমস্যা হতে পারে না। আপনি ভালো মানে বাজরিকার পাখির থেকে ব্রিডিং পাওয়ার জন্য ভালো মানের কিছু খাবার আপনার পাখিকে দিতে হবে, যেমন ক্যানারি, মিলেট, এগুলো আপনার খাবারের সাথে মোটামুটি থাকতেই হবে। তাহলে আপনার পাখি থেকে ভালো কিছু সফল আশা করতে পারেন। পাশাপাশি আপনি শাকসবজি 1 ফুট দিতে পারেন, 6 ফুট দিতে পারেন। 1 ফুটটা একটু কম দিবেন, গরমের সময় সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। আপনি চাইলে পাখির ব্রিডিংয়ের জন্য এই গরমে কিছু মেডিসিনও ব্যবহার করতে পারেন। গরমে মেডিসিন ব্যবহার করা ঠিক না, তারপরেও কিছু 2টা মেডিসিন, একটা ক্যালসিয়াম, একটা জিঙ্কস, এই 2টা ওষুধ আমি আপনাদেরকে দিয়ে দিই। এই 2টির একসাথে ব্যবহার করতে পারেন 7 দিন। ক্যালফেলেক্স 1 ml 1 লিটার পানিতে দিয়ে 7 দিন ব্যবহার করবেন। জিজবেট 1 লিটার পানি 1 ml দিয়ে 7 দিন ব্যবহার করবেন। তারপরে হিপ্রাসক 1 লিটার পানিতে 1 ml দিয়ে 7 দিন ব্যবহার করবেন। আপনি চাইলে 3টা একসাথে ব্যবহার করে 7 দিন খাওয়াইতে পারেন। আপনি পাখির জন্য এই গরমে পাখির শরীরকে ঠান্ডা রাখার জন্য আপনি লেবু, অ্যালোভেরা আপনি 2টি ব্যবহার করতে পারেন। লেবু, অ্যালোভেরা পাখির শরীরকে খুবই ঠান্ডা রাখে এবং কি পাখির শরীরের গ্রোথ বাড়ায়, এবং কি লেবু, অ্যালোভেরা আমরা মানুষের ব্যবহার করে থাকি যেই সমস্যার জন্য, আমরা পাখির জন্য এই একই সমস্যার জন্য ব্যবহার করতে পারেন। এবং কি পাখির ক্যালসিয়াম, ভিটামিনের জন্য কাজ করে থাকে লেবু, অ্যালোভেরা, এই 2টিও আপনি এই গরমে সপ্তাহে 2 দিন করে দিতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।